এখানে যে ব্লেন্ডারগুলো আমি দেখাইতেছি আপনাদের এগুলা কিন্তু সবগুলাতেই ওভারলোড প্রোটেকশন ব্রেকার সিস্টেম আছে প্রত্যেকটার মধ্যেই। আজকে সব ধরনের ব্লেন্ডার মেশিন দেখাবো একদম চিপ রেটে পাইকারি দামে। কুরবানির ঈদ পর্যন্ত আপনারা অফার প্রাইজে এই ব্লেন্ডার মেশিনগুলো নিতে পারবেন। শুরুতেই আমি আপনাদের দেখাবো মিয়াকো ব্র্যান্ডের 650 ওয়াট মেড ইন ইন্ডিয়া 1 বছরের ওয়ারেন্টি। মডেলটা হলো আপনার প্লেটিনা 650 ওয়াট, একদম দামাকা প্রাইজে থাকবে মাত্র 4000 টাকা। এরপরে যেটা আপনাদের দেখাবো এটা হবে যমুনা, আমাদের দেশের পণ্য, কোয়ালিটি খুবই ভালো হবে, 850 ওয়াট হবে, 1 বছরের ওয়ারেন্টি, যার থাকবে আপনার 3টা। এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হবে আপনার হ্যাভেলসের ইন্ডিয়ান ব্র্যান্ড, আপনার পাওয়ার হাঙ্ক মডেলটা 800 ওয়াট থাকবে। এটার বক্সটা দেখেন একটু সাদা, এটার মধ্যেই আরেকটা হয়, এটা একটু কালচে কালার বক্সের হয়, ওটা মালটা বাংলাদেশে আসার পর বাংলাদেশে ফিটিং হয়। এই মালটার রেটটা একটু বেশি, এটা ইন্ডিয়া থেকে ফিটিং, ঠিক এইভাবেই ইন্ডিয়া থেকে আসছে। এটার প্রাইসটা পড়বে আপনার 8500 টাকা। এটার মোটর ওয়ারেন্টি থাকবে 7 বছর। আর এটাতে কিন্তু আপনারা পাওয়ারফুল বিয়ারিং মোটর পাবেন, পাওয়ারফুল বিয়ারিং মোটর। আর এর নিচে যেটা আছে এটা হবে গাজী কোম্পানির, গাজীর, এটা থাকবে আপনার 4টা জার, 1 2 3 4, 4টা জার গাজী গ্রুপের। আপনার পাওয়ার থাকবে হলো আপনার 750 ওয়াট, 750 ওয়াট 4 in 1। এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এরপরে আসবো আপনার মিয়াকো ব্র্যান্ডের মিয়াকো রেড হর্স, 1100 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি, মেড ইন ইন্ডিয়া। রেড হর্স এটার প্রাইসটা পড়বে বর্তমান প্রাইসে বাজারে আপনার 5500-6000 টাকা দাম আছে। আমি এটা পাইকারি দামে রাখবো মাত্র 4800 টাকা। আর এরপরে নিচে যেটা আছে এটা হলো মিয়াকোর জাস, মডেলটা হবে জাস হেভি ডিউটির। এটার দামটা পড়বে আপনার 5500 টাকা। 800 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি, ওভারলোড প্রোটেকশন। এখানে যে ব্লেন্ডারগুলো আমি দেখাইতেছি আপনাদের এগুলো কিন্তু সবগুলাতেই ওভারলোড প্রোটেকশন ব্রেকার সিস্টেম আছে প্রত্যেকটার মধ্যেই। প্রত্যেকটা ব্লেন্ডারের মধ্যে আপনারা ওভারলোড প্রোটেকশন পেয়ে যাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হলো রেড স্পারো হেভি ডিউটি, মিয়াকো রেড স্পারো 850 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি, ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে, যার থাকবে আপনার 3টা। এটার প্রাইসটা থাকবে মাত্র আপনার 6000 টাকা। আর এরপরে যেটা দেখাবো এটা হলো ইউনিক ট্রিও, মিয়াকো ব্র্যান্ডের 1100 ওয়াট, মডেলটা দেখেন খুবই গর্জিয়াস, সব ধরনের ময় মশলা সব কিছু করতে পারবেন। 2 বছরের ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। এই ওয়ারেন্টিটা যে কোম্পানি কি দেয় এটা কিন্তু বক্সে লেখা আছে, ওই লেখা দেখে দেখে আপনাদের বইলা দিতেছে, মানে বাড়তি কিছু বিক্রি করার জন্য বাড়তি কিছু বাড়ায় বলতেছি না, 5 বছর 10 বছর এগুলো বলতেছি না, কোম্পানি যেটা দেয় ওইটাই আপনারা আমি বলতেছি। এটার প্রাইসটা থাকবে মাত্র 7200 টাকা, মাত্র 7200 টাকা। আর এ পাশে যেটা আছে আপনার মিয়াকোর এক্সেল 1000 ওয়াট, খুবই পপুলার এবং হিউজ চাহিদা আছে এটার বাজারে। এটারও 3টা জার থাকবে আপনার, 3টা বাটি থাকবে, মেড ইন ইন্ডিয়া। এটার বর্তমান দামটা থাকবে হলো অফার প্রাইজে মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা। এরপরে আসবে আপনার রেড বুল, মিয়াকো কোম্পানির 850 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি, মেড ইন ইন্ডিয়া, প্রোডাক্ট হলো আপনার ইন্ডিয়ান। আর এটার দামটা থাকবে মাত্র 4200 টাকা, 4200 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। আর এখন মিয়াকোর আরেকটা দেখাবো, এটা হবে 750 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মডেলটা হবে ইজিমি। আর এটার জার থাকবে আপনার 3টা। আর এটার প্রাইসটা থাকবে আপনার 4000 টাকা। এর নিচে যেটা আছে মিয়াকো কোম্পানির, এটা আপনার মিক্সি হেভি ডিউটি, 1টা 2টা 3টা 4টা জার থাকবে মোট এটাতে। ভিতরে এখানে বক্সে 3টার ছবি দেওয়া আছে, মোট 4টা জার থাকবে এটার মধ্যে। এটার 800 ওয়াট হবে, 1 বছরের ওয়ারেন্টি, ওভারলোড প্রোটেকশন। এটার প্রাইসটা পড়বে আপনার 6000 টাকা, 6000 টাকা হলে এটা নিতে পারবেন। আর এ পাশে যেটা আছে পিঙ্ক প্যান্থার মিয়াকো কোম্পানির, এটা ওয়াট হবে 750 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। এটার প্রাইসটা থাকবে আপনার 4000 টাকা। আর এর পাশে যেটা আছে আপনার একদম গ্র্যান্ড হান্টার নিউ মডেলের, এটার 850 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি, এটার প্রাইসটা পড়বে আপনার 4200 টাকা। আর এর পাশে যেটা আছে সর্বশেষ আপনাদের যেটা দেখাবো এটা হলো মিয়াকো কোম্পানির 1 HP মোটর
মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। ক্রাশার, মডেলটা হলো ক্রাশার। 4টা আপনার জার থাকবে, 1 2 3 4, এই 4টা জার থাকবে। এটার প্রাইসটা পড়বে আপনার 5500 টাকা। খুবই লেটেস্ট এবং আনকমন জিনিস এটা। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিতে পারবেন। আর যদি কেউ সশরীরে এসে দেখে নিয়ে যেতে চান আসতে পারেন আমার বাড়িতে। এটা আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডমের পিছনে যে গেটটা আছে ওয়াটার কিংডম, এখানে আমার বাসা। হোল্ডিং নাম্বার 2717, রোড নাম্বারটার সাথে বাসা থেকেও নিতে পারবেন। আর যদি কেউ শোরুমে আসতে চান তাহলে আসতে পারেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের সাথে একদম মেন রোডে এই শোরুমটা। এখান থেকে এসেও আপনার মন ইচ্ছে মতো 10-20টা দেখে তারপরে আপনারা নিতে পারবেন। আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে বিকাশে 500 কি বা 1000 টাকা বুকিং করবেন, আমরা এই প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট তুলে নিয়ে নিতে পারবেন।